আজ আমরা পড়ব দ্য ফেইথফুল এলিফ্যান্ট। এর আগেও ইগল অ্যান্ড দ্য অ্যান্ট পড়েছিলাম। এই দুটোই সারদা শিশু বিহার স্কুলের পঞ্চম শ্রেণীর সিলেবাসের অন্তর্ভুক্ত। You may have read an interesting lesson in an earlier book which showed how a little boy and a young elephant become close friends in a mango grove. এটা আমরা লেসনের শুরুতে এই বইয়ের শুরুতে একটা লেসনে পড়েছি যে একটা ছোট ছেলে আর একটা হাতি শাবক কী করে বন্ধু হলো। There are many other remarkable stories about the loyalty of elephants to their masters. এলিফ্যান্ট বা হাতি তাদের প্রভুর জন্য কি করেছে, কি ভালো কাজ করেছে, কি বিশ্বাসের জায়গা থেকে কাজটা দেখা যায়, সেরকম অনেক গল্প আছে। হিয়ার ইজ ওয়ান সাচ স্টোরি হুইচ ইজ সেড টু বি ট্রু। এরকম একটা গল্প যেটাকে আমরা সত্যি বলতে পারি, এরকম একটা গল্প বলছেন। লং অ্যাগো, when the famous Maratha armies were at war with their enemies, there was a large elephant who rode right in front of the soldiers carrying their flag. অনেক আগে একটা বিখ্যাত মারাঠা সেনাবাহিনী, তারা কোথায় ছিল? অ্যাট ওয়ার উইথ দ্য এনিমিস, তাদের শত্রুর সাথে যুদ্ধ করছিল। সেই সময় একটা বড় এলিফ্যান্ট, বড় হাতি, সে rode right in front of the soldiers carrying their flag. সে সেনাদের সামনে ফ্ল্যাগ বা পতাকাটা নিয়ে এগিয়ে গিয়েছিল যুদ্ধের সময়। দ্য এলিফ্যান্ট ওয়াজ ভেরি ফন্ড অফ হিজ মাস্টার। এই হাতিটি প্রভুকে খুব ভালোবাসত। দ্য মাহুত, প্রভু হলো দ্য মাহুত, অ্যান্ড উড ক্যারি আউট অনলি হিজ অর্ডার্স, এবং একমাত্র তার অর্ডার, তার আদেশগুলো শুনে চলত। ইন ওয়ান লং ড্রন ব্যাটল, একটা লম্বা সময় ধরে যুদ্ধ চলল। দ্য এলিফ্যান্ট ওয়াজ আস্কড বাই দ্য মাহুত টু হল্ট অ্যাট এ সার্টেন প্লেস। এলিফ্যান্টকে বলা হলো, মাহুত বলল এলিফ্যান্টকে, মানে হাতিকে তার মাহুত বলছে একটা জায়গায় দাঁড়াতে। দ্য অ্যানিম্যাল ইমিডিয়েটলি হল্ট ইট, প্রাণীটি কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে পড়লো। বাট ইন দ্য ফিয়ার্স ফাইটিং দ্যাট ফলোড, কিন্তু এরকম ভয়ঙ্কর একটা যুদ্ধ চলছিল। দ্য মাহুত ওয়াজ কিল্ড, সেই যুদ্ধে মাহুত কিন্তু মারা গেল। দ্য মারাঠাস থট দ্যাট দে হ্যাড লস্ট দ্য ব্যাটল, মারাঠা সেনারা ভাবলো তারা বোধহয় এই যুদ্ধটা হেরে গেছে। অ্যান্ড বেগান টু রিট্রিট, রিট্রিট মানে পিছনে সরা, পশ্চাৎধাবন করা, পিছিয়ে যেতে শুরু করলো তারা। বাট নাথিং উড মেক দ্য এলিফ্যান্ট মুভ, কিন্তু হাতিটি কিন্তু সেখান থেকে সরল না। হি ওয়াজ অ্যাজ ইউজুয়াল ওয়েটিং ফর হিজ মাস্টার্স অর্ডার্স, সে সবসময় যেমন মাহুতের অর্ডারের জন্য দাঁড়িয়ে থাকে, এক্ষেত্রেও তাই। অ্যান্ড দ্য ফ্ল্যাগ দ্যাট হি ওয়াজ ক্যারিং স্টিল ফ্লাটার্ড প্রাউডলি ইন দ্য এয়ার, এবং সে যে ফ্ল্যাগ, যে ওদের ধ্বজাটা নিয়ে এগিয়ে গিয়েছিল, সেটা কিন্তু তখনও বাতাসে উঠছিল। সাম অফ দ্য রিট্রিটিং মারাঠা সোলজার্স, কিছু যারা পিছিয়ে পড়ছিল যেসব সৈন্যরা, তাদের মধ্যে কেউ ওয়াইল ফ্লিং ফ্রম দ্য ব্যাটল ফিল্ড, যখন যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাচ্ছিল, লুকড ব্যাক টু সি হোয়েদার এনি সোলজার্স ফ্রম দ্য আদার সাইড ওয়ার ফলোয়িং দেম, তারা দেখতে চাইছিল যে অন্য কোনো সোলজার, অন্য কোনো সেনা পেছনে পড়ে আছে কি না। যখন তারা পিছিয়ে যাচ্ছিল, তারা পিছন ফিরে আবার দেখতে গেল কেউ যুদ্ধক্ষেত্রে পড়ে আছে কি না। বাকিটুকু আমরা পরের ভিডিওতে বলছি।